হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? লেটস টক অ্যাবাউট চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক ওয়েলকাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বেবিদের বিভিন্ন বডি পার্টস, যেমন হাতের পাতা, পায়ের পাতা, কান, নাক ইত্যাদি বিভিন্ন যে বডি পার্টসগুলো আছে, এই বিভিন্ন বডি পার্টসগুলোর মধ্যে থেকে কোন অংশ দিয়ে বাচ্চাদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে এবং কোন কোন ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিতে পারি। আর এই ছোট ছোট বডি পার্টসগুলোর কথা এই জন্যই বলছি, কারণ মেন যে বডিটা বাচ্চাদের বুক, পিঠ, এগুলোকে তো আমরা সবসময় কভার আপ করেই রাখি। শীতকালে তো আর আমরা বাচ্চাদেরকে এভাবে একদম খোলামেলা করে রেখে দিই না, তো এগুলোকে আমরা কভার আপ করেই রাখি, ভালো গরম জামা কাপড় পরিয়ে রাখি। কিন্তু সমস্যা হয় নাক, কান, হাতের পাতা, পায়ের পাতা, এই সমস্ত অংশগুলো দিয়ে। তাই এই সমস্ত অংশগুলোর মধ্যে কোনটা দিয়ে সব থেকে বেশি ঠান্ডা লাগার মতন সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, কোনটা থেকে সম্ভাবনা একটু কম থাকে, সেগুলি তোমাদের সাথে এখন শেয়ার করছি, যাতে আমরা ঠিকঠাক মতন ব্যবস্থা নিতে পারি। চলো আর দেরি না করে ফটাফট ভিডিওটা আগে স্টার্ট করি। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের সাথে শেয়ার করি, আমাদের চ্যানেল থেকে সপ্তাহে দুটো দিন মানে সাধারণত বৃহস্পতিবার এবং রবিবার ভিডিও আপলোড করা হয়, এবং এই দুটো দিন ছাড়াও সপ্তাহে আরও দুটো দিন মানে মঙ্গলবার এবং শনিবার কিন্তু বিভিন্ন ইনফরমেটিভ শর্টস ভিডিও আপলোড করা হয়। সেই শর্টস ভিডিওগুলো কিন্তু বাচ্চাদের এবং মায়েদের জন্য। তাই আমাদের চ্যানেলের এই বড় বড় ভিডিওগুলো দেখার সাথে সাথে কিন্তু বাচ্চাদের সম্পর্কে যে সমস্ত ছোট ছোট ইনফরমেটিভ শর্টস ভিডিওগুলো আপলোড করা হয়, সেই শর্টস ভিডিওগুলো অবশ্যই দেখতে থেকো, কারণ ওখান থেকেও তোমরা অনেক ইনফরমেশন জানতে পারবে। এবার চলো আসি আজকের টপিকে। আমাদের বেবিদের বিভিন্ন বডি পার্টস যেমন কান, মাথা, নাক, হাতের পাতা, পায়ের পাতা, এই সমস্ত অঞ্চল দিয়ে কিন্তু ওদের ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। এবার এই সমস্ত বডি পার্টসগুলোর মধ্যে কোনগুলো থেকে ঠান্ডা লাগার সম্ভাবনাটা অনেক বেশি থাকে, কোনগুলো থেকে ঠান্ডা লাগার সম্ভাবনা একটু কম থাকে, কোন কোন ক্ষেত্রে কি ব্যবস্থা নিতে পারি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে বলি নাকের কথা। দেখো, নাকের মধ্যে দিয়ে মানে নাকের মাধ্যমে কিন্তু আমরা শ্বাস প্রশ্বাস নিয়ে থাকি, এবং যখন আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি তখন এই নাকের মধ্যে দিয়ে কিন্তু বিভিন্ন রকমের জীবাণু আমাদের নাকে ঢুকে থাকে, যদি চারপাশে সেরকম জীবাণু থেকে থাকে বাতাসে তাহলে। এবার ম্যাক্সিমাম ক্ষেত্রে যে সর্দি কাশি বাচ্চাদের হয় এবং সর্দি কাশি থেকে বাচ্চারা কষ্ট পায়, তার মেইন যে কারণ সেটা হচ্ছে ভাইরাল ইনফেকশন। এই ভাইরাসকে আমরা চোখে দেখতে পাই না। এবার বাচ্চাদের চারপাশে যদি এইরকম কোনো ভাইরাস থেকে থাকে যে কারণে বাচ্চাদের সর্দি কাশি হতে পারে বা ঠান্ডা লাগার মতন সমস্যা হতে পারে, সেই সমস্ত ভাইরাস কিন্তু খুব সহজেই নাকের মধ্যে দিয়ে দেহের মধ্যে প্রবেশ করে, এবং তার ফলে বাচ্চাদের ভাইরাল ইনফেকশন হয়। সেখান থেকে সর্দি কাশি, ঠান্ডা লাগার মতন সমস্যা, নাক দিয়ে জল পড়া, জ্বর ইত্যাদি হয়ে থাকে। এবার যেহেতু বাচ্চা শ্বাস প্রশ্বাস নিচ্ছে, এটা তো আমরা কখনোই আটকাতে পারি না, ফলে অটোমেটিক কিন্তু চারপাশে যদি এরকম কোনো ভাইরাস থেকে থাকে যেগুলোর থেকে এরকম ইনফেকশন হতে পারে, সমস্ত ভাইরাস খুব সহজেই নাকের মধ্যে দিয়ে বাচ্চার দেহে চলে যেতে পারে, এবং এই নাকের মাধ্যমে কিন্তু খুব সহজেই এই ধরনের ভাইরাস বাচ্চাদের দেহে প্রবেশ করতে পারে, এবং সেখান থেকে ভাইরাল ইনফেকশন এবং তার থেকে খুব সহজেই সর্দি কাশি, ঠান্ডা লাগার মতন বিভিন্ন রকমের লক্ষণ বাচ্চার মধ্যে দেখা দিতে পারে। যেমন বাচ্চার আশেপাশে কেউ মুখে হাত দিয়ে বা মুখে রুমাল চাপা না দিয়ে কাশলো বা হাঁচি দিল, সেখান থেকে কিন্তু ড্রপলেটের মাধ্যমে বিভিন্ন রকমের জীবাণু বাচ্চার নাক দিয়ে বাচ্চার দেহের মধ্যে চলে যেতে পারে, এবং খুব সহজে এর ফলে বাচ্চা অসুস্থ হয়ে যায়। এছাড়া যদি এমন হয় যে অ্যালার্জি আছে কোনো বাচ্চার, এবং দেখা যাচ্ছে যে কারণে অ্যালার্জি, যাকে বলে অ্যালার্জেন, যেমন কোনো ফুলের রেণু বা কোনো ধোঁয়া, সিগারেটের ধোঁয়া বা এই ধরনের কোনো ধোঁয়া বা কোনো ধুলো ময়লা, মানে এই সমস্ত উপাদানগুলো কিন্তু খুব সহজে, যেহেতু আমরা নাকের মাধ্যমে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, অটোমেটিক কিন্তু নাকের মধ্যে দিয়ে বাচ্চার দেহে চলে যেতে পারে, এবং সেখান থেকেও কিন্তু হাঁচি কাশির মতন সমস্যা, নাক দিয়ে জল পড়ার মতন সমস্যা হতে পারে। সেটা অ্যালার্জির কারণে হতে পারে, সেটা ভাইরাস যদি কোনো কারণে ঢুকে থাকে তো ভাইরাল ইনফেকশনের ফলে হাঁচি কাশি সর্দির মতন সমস্যা বাচ্চার মধ্যে দেখা দেয়, কারণ এই প্যাসেজটা আমাদের পক্ষে আটকানো সম্ভব না, উচিতও না। আর তার ফলে কিন্তু নাকের মধ্যে দিয়ে সহজে বিভিন্ন জিনিস দেহের মধ্যে প্রবেশ করে এবং বাচ্চাকে অসুস্থ করে দেয়। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি? নাম্বার 1 হচ্ছে, সবসময় বাচ্চার আশেপাশে যদি কেউ থাকেন যিনি অলরেডি অসুস্থ, হাঁচি কাশি যার হচ্ছে, তাকে কিন্তু অবশ্যই মাস্ক বা রুমাল ব্যবহার করা উচিত। বাচ্চার আশেপাশে হাঁচি বা কাশির মাধ্যমে যাতে ড্রপলেটটা না ছড়ায়, সেই ড্রপলেট থেকে যাতে ভাইরাস বাচ্চার দেহে না যায়, এটা আমাদের মেনটেন করা উচিত, অথবা অসুস্থ যিনি রয়েছেন তার থেকে বাচ্চাকে দূরে রাখা উচিত। নাম্বার 2 হচ্ছে, আমাদের প্রত্যেকের বেবির ডক্টরই কিন্তু একটা নাকের ড্রপ দিয়ে থাকেন। তো সেই টাইমগুলোতে যদি আমরা দিনের মধ্যে একবার নর্মাল যে নাকের ড্রপ হয়, নুন জল যেটাকে বলে স্যালাইন ড্রপ, সেটা যদি দিতে পারি, তাহলে অনেকটা ইনফেকশন কিন্তু, মানে নুন জলে আমরা জানি যে বিভিন্ন রকম ইনফেকশনগুলো কেটে যায়।
তো সেই ইনফেকশনটা কমাতে অনেকটা সাহায্য করে, পুরোটা যে কমাবে তা নয়, বাট ইনফেকশন সারাতে অনেকটা সাহায্য করে। যদি ডক্টর কোনো স্পেশাল টাইপের মানে নুন জল ছাড়াও কোনো স্পেশাল টাইপের ড্রপ দিয়ে থাকেন, যেমন ন্যাজিভিয়ন টাইপের স্পেশাল কোনো ড্রপ দিয়ে থাকেন, সেক্ষেত্রে সেই সমস্ত ড্রপগুলো যদি পরিমাণ মতন ডক্টরের সাথে আলোচনা করে, যখন সবে সবে দেখছি বাচ্চার একটা এরকম সমস্যা শুরু হচ্ছে, তখন যদি আমরা দিতে পারি, তো সেক্ষেত্রেও কিন্তু বাচ্চাদের এই যে সমস্যাটা ভাইরাল ইনফেকশন, হাঁচি কাশি হয়ে থাকে, তো সেটাকে ঠিক করতে সাহায্য করে। তো নাকের ড্রপ কিন্তু এক্ষেত্রে একটা বড় ভূমিকা নিয়ে থাকে। এছাড়া বাচ্চাদের যখন ঠান্ডার সময় আসবে, তখন যাতে বাচ্চাদের চট করে ঠান্ডা না লাগে, তখন নাকের এই চারপাশটাতে ভালো করে সর্ষের তেল যদি মালিশ করা যায়, তো সেটাও কিন্তু বাচ্চাদের এই সারফেসটাকে একটু গরম রাখতে সাহায্য করে। আর আমাদের আরেকটা যেটা করতে হবে সেটা হচ্ছে বাচ্চা যেন যখন তখন তার যে হাতটা, আঙুল যেগুলো, সেগুলো যখন তখন যেন নাকে না দেয়, এটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ বাচ্চা বিভিন্ন জিনিস ধরছে, বিভিন্ন জিনিস নিয়ে খেলা করছে, বিভিন্ন ধুলো ময়লা বিভিন্ন জিনিস ঘাঁটছে, তো সেখান থেকে যদি বাচ্চা সরাসরি নাকের মধ্যে হাত দেয়, চট করে কিন্তু জীবাণু ছড়াতে পারে, নাকের মধ্যে দিয়ে দেহের ভেতরে চলে যেতে পারে। তো অযথা যাতে বাচ্চা নাকের ভেতরে হাত না দেয়, এটা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং এটাকে বন্ধ করার ব্যবস্থা করতে হবে। তো মোটামুটি নাক দিয়ে কিন্তু ভাইরাল ইনফেকশন ছড়ানোর একটা বড় সম্ভাবনা থাকে, তাই এই ব্যাপারটা আমাদের অবশ্যই মাথায় রাখা উচিত। তো নাক দিয়ে তো আমরা বুঝতে পারলাম হাঁচি কাশির মাধ্যমে, ড্রপলেটের মাধ্যমে বিভিন্ন ভাইরাস যেতে পারে এবং সেখান থেকে ভাইরাল ইনফেকশন হওয়ার একটা বড় সম্ভাবনা থাকে। এরপরে বলি কানের কথা। কানও কিন্তু আমাদের এই পোর্শনের সাথে যুক্ত, ভেতরে ভেতরে সবই কিন্তু একে অপরের সাথে কানেক্টেড। এবার দেখো কানের ভেতরেও কিন্তু একটা পুরো ফাঁকা প্যাসেজ রয়েছে ভেতরটা। তো এখান দিয়ে যদি কোনোভাবে ঠান্ডা জল বাচ্চার দেহে চলে যায় স্নান করানোর সময় বা অন্য কোনোভাবে, তো সেক্ষেত্রে কিন্তু কানের ইনফেকশন হতে পারে এবং তার টানে টানে কিন্তু জ্বরও আসতে পারে। এছাড়াও কিন্তু কানে দেখো কোনো ফ্যাট নেই, ফলে কান কিন্তু চট করে ঠান্ডা হয়ে যায়। এবার এই কান যদি ঠান্ডা হয়ে যায়, আমরা কানে হাত দিলে বুঝতে পারবো যে কানটা ঠান্ডা হয়ে রয়েছে, এবং কানের মধ্যে এই ফাঁকা প্যাসেজ দিয়ে যদি ঠান্ডা বাতাস বাচ্চার দেহের মধ্যে ঢোকে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চাদের সর্দি, নাক দিয়ে জল পড়া বা এই ধরনের ঠান্ডা লাগার মতন সমস্যা হতে পারে। আর সাময়িকভাবে যদি আমরা কানে হাত দিয়ে দেখি যে বাচ্চাদের কানটা ঠান্ডা হয়ে রয়েছে, তার মানে বাচ্চার ঠান্ডা লাগছে, তো এই সকল যাতে ঠান্ডা হাওয়া না ঢুকতে পারে, কানটা যাতে ঠান্ডা না হয়ে থাকে, শরীরটা যাতে একটু গরম গরম থাকে, তার জন্য কিন্তু আমাদের বাচ্চাদের কানটাকে ঢেকে রাখা দরকার। তার জন্য আমরা টুপি ব্যবহার করতে পারি, টুপি দিয়ে বাচ্চাদের কান টান পুরো ঢেকে রাখতে পারি। বিভিন্ন রকমের ব্যান্ড পাওয়া যায় যেগুলো কানটাকে ঢেকে রাখে, তো এই কানটাকেও কিন্তু ঢেকে রাখা দরকার, কারণ কানের যদি ইনফেকশন হয় সেখান থেকে জ্বর আসতে পারে, অথবা যদি কোনোভাবে ঠান্ডা লেগে যায় কানে যন্ত্রণা শুরু হয়ে যেতে পারে, তো এগুলো কিন্তু বাচ্চাকে কষ্ট দেয়, তাই কানটাকেও কিন্তু অবশ্যই কভার আপ করে রাখা দরকার। এরপর বলি মাথার কথা। চারপাশের পরিবেশ যদি খুব ঠান্ডা হয় আর মাথা যদি কভার আপ করে না রাখা হয়, তাহলে কিন্তু চট করে বাচ্চাদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং এর ফলে বাচ্চাদের অনেক সময় প্রথম প্রথম কাশি শুরু হয়। দেখা যাচ্ছে রাত্রির বেলায় বাচ্চা সারাক্ষণ শুয়ে রয়েছে, মাথায় কিচ্ছু চাপা দেওয়া হয়নি, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের চট করে ঠান্ডা লাগতে পারে, কাশি শুরু হয়ে যেতে পারে, নাক দিয়ে জল পড়ার মতন সমস্যা হতে পারে। তাই জন্য কিন্তু মাথাটাকেও কভার আপ করে রাখা দরকার। বিশেষ করে যে সমস্ত বেবিদের ঠান্ডা লাগার ধাত রয়েছে, তাদের অবশ্যই কিন্তু এই মাথাটাকে ঢেকে রাখা দরকার। আমার ছেলের ক্ষেত্রে আমি যেমন দেখেছি যে ওর গরমটা একটু বেশি, মানে একটু গরম লাগে বেশি, তো কখনোই ও মাথায় এরকমভাবে কিছু পরে শুতে পারে না, শুতে চায় না, খুলে দেয় নিজের থেকে। তো সেই জন্য কিন্তু ওর ক্ষেত্রে আমি দেখেছি যে মাথায় ঢাকা না দিলেও ঠান্ডা লাগার মতন সমস্যাটা ওর হয় না। বাট এমন অনেক বেবি আছে যাদের মাথার এই যে তালুটা আছে, এই তালুটায় যদি ঠান্ডা লেগে যায়, তো সেক্ষেত্রে তাদের কিন্তু নাক দিয়ে জল পড়ার মতন সমস্যা হয়ে যায়, নাক বন্ধ হয়ে যায়, ঠান্ডা লাগার মতন লক্ষণ দেখা দিতে পারে। তো এর জন্য কিন্তু মাথাটাও কভার আপ করে রাখা দরকার। রাতটা যেহেতু দীর্ঘ হয়, রাতে টেম্পারেচার অনেকটা নেমে যায়, তাই যখন বাচ্চাকে শোয়াবে তখন অবশ্যই কোনো সুতির টুপি পরে, হালকা পাতলা সুতির টুপি এরমভাবে পরে কান টান ঢেকে বাচ্চাকে শোয়ানো উচিত। মোট কথা, যে সমস্ত বেবিদের চট করে ঠান্ডা লাগার মতন সমস্যা হয়ে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু চারপাশটা যদি তোমার মনে হয় পরিবেশটা ঠান্ডা ঠান্ডা, তাহলে মাথা কানগুলো ঢেকে রাখা দরকার। অযথা একদম সকালের দিকটাতে বা বিকেলের পর থেকে বাচ্চাদেরকে বাইরে না বার করানোই উচিত। যদি বার করতে হয় তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু মাথার ওপরটা চাপা দেওয়া উচিত, যাতে মাথার এখান থেকে বাচ্চাদের ঠান্ডা না লাগতে পারে। এরপর বলি হাতের পাতা আর পায়ের পাতার কথা। তো দেখো, সাধারণত কি হয়, আমাদের যে ত্বক, আমাদের যে স্কিনটা আছে, এই স্কিন মানে দেহের বাইরের দিকের যে পোর্শনগুলো আছে, সেই পোর্শনগুলোতে কিন্তু চট করে খুব ঠান্ডায় কি হয়, আমাদের যে রক্ত জালকগুলো থাকে বা ব্লাড ভেসেলসগুলো থাকে, এগুলো
সংকুচিত হয়ে যায় এবং এগুলো ঠান্ডা ঠান্ডা হয়ে যায় তাই জন্যে। তো এই জন্যে হাতের পাতা পায়ের পাতাও কিন্তু আমাদের চট করে ঠান্ডা হয়ে যায়। আর এই সমস্ত অঞ্চলগুলো যদি সাময়িকভাবে ঠান্ডা হয়ে যায় তার ফলে কিন্তু বাচ্চাদের সাময়িক কাশি হতে পারে। এগুলো থেকে কিন্তু ভাইরাল ইনফেকশন আর সেখান থেকে সর্দি কাশি এই সমস্তগুলো হয় না, কিন্তু সাময়িক হয়তো বাচ্চা খালি পায়ে ঠান্ডা মেঝে দিয়ে হেঁটে যাচ্ছে বা বাচ্চার হাতটা খুব ঠান্ডা হয়ে গেছে, সেখান থেকে হয়তো বাচ্চার সাময়িক খক খক করে কিছুক্ষণ কাশলো বা বেশ কিছুক্ষণ কাশলো, এই সমস্যাগুলো হতে পারে। তবে এই সমস্ত পোর্শনগুলো থেকে সরাসরি ভাইরাস বাচ্চার দেহে ঢুকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তার জন্য কিন্তু ভাইরাল ইনফেকশনের ফলে যে সর্দি কাশিটা হয় সেটা এই হাতের পাতা পায়ের পাতা দিয়ে হয় না। যেটা হয় কি সাময়িক ঠান্ডা লাগে, বাচ্চার দেহটা বাচ্চাদের শীত করে এবং বাচ্চাদের সাময়িক কাশি হলো কিছুক্ষণের জন্য, তারপর ঢেকে টেকে দেওয়া হলো, ঠিক হয়ে গেল। এবং চট করে যখন এই পোর্শনগুলো হাতের পাতা পায়ের পাতা ঠান্ডা ঠান্ডা হয়ে যায় তখন বাচ্চারাও কিন্তু একটা ঠান্ডা অনুভব করে, ওদের শীত করতে থাকে এবং সাময়িকভাবে বাচ্চাদের খক খক করে কাশি হলো, শুকনো কাশি টাইপের কাশি হতে পারে বা সাময়িকভাবে দু একবার হাঁচি হতে পারে। এবার এই ব্যাপারটাকে কাটানোর জন্য যেগুলো আমাদের করা উচিত সেটা হচ্ছে, এক তো এগুলোকে কভার আপ করে দেওয়া উচিত। যদি তোমার মনে হয় যে এগুলো ঠান্ডা হয়ে রয়েছে তো অবশ্যই ভালোভাবে শীত বস্ত্র দিয়ে এগুলোকে কভার আপ করে দেওয়া বা ঢেকে দেওয়া উচিত। পায়ে বাচ্চার মোজা পরিয়ে দেওয়া উচিত। আর একটা যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে সর্ষের তেল ভালো করে এগুলোতে মালিশ করে দেওয়া উচিত। এই সর্ষের তেলের মালিশটা কিন্তু দেহটাকে গরম রাখে, মানে আমরা যে ঠান্ডা ফিল করছি সেই ফিলিংসটাকে আমাদের কাটিয়ে দেয় এবং দেহটাকে গরম করতে সাহায্য করে। যার জন্যে পায়ের পাতাতে হাতের পাতাতে যদি আমরা ভালো করে সর্ষের তেলের মালিশ করে দিই তো তাহলে দেহটা গরম গরম থাকবে, বাচ্চাদের যে সাময়িক কাশি হচ্ছিল, শুকনো কাশি বা হাঁচি হচ্ছিল সেই ব্যাপারটাও থাকবে না, আর ওদের শীত করার মতন ব্যাপারটাও হবে না। তো এইভাবে আমরা কিন্তু বাচ্চাদের হাতের পাতায় পায়ের পাতায় সর্ষের তেলের মালিশ করে দিতে পারি, অথবা এগুলোকে ভালো করে ঢেকে দিতে পারি যাতে বাচ্চাদের দেহটা গরম থাকে। তো মোটামুটি পরপর যদি আমরা দেখি তো নাক দিয়ে কিন্তু ভাইরাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তার ফলে বাচ্চাদের সর্দি কাশি এই সমস্ত রকম জ্বর এই সমস্ত রকম সমস্যাগুলো হয়ে থাকে। এর থেকে বাঁচার জন্য যা যা সাবধানতা মেনে চলা উচিত সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে কান আসে, তো কানটাকেও আমাদের বাচ্চাদের কানটাকেও প্রোটেক্ট করা দরকার, মাথাটাকেও যাতে ঠান্ডা না লাগে তার জন্য মাথাটাকেও প্রোটেক্ট করা দরকার, এবং একইভাবে বাচ্চাদের দেহটাকে গরম রাখার জন্য যাতে সাময়িক হাঁচি কাশি না হয় তার জন্য কিন্তু ওদের হাতের পাতা পায়ের পাতাটাকেও প্রোটেক্ট করা দরকার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা, আর আমাদের চ্যানেলের সঙ্গে অ্যাটাচ থেকো। থ্যাংক ইউ।